চলো ওই ছাগলগুলো কিভাবে নিয়ে যাচ্ছে এরা। হুম যাচ্ছে। হ্যাঁ নেমে যাচ্ছে। ওরে বাবা হ্যাঁ শুধু হাতে নিতে হবে। আমার জুতোটা নিতে। আচ্ছা বীজটা এইভাবে নিয়ে গেছে। বীজটা না সেই বীজটাকে এদিকে নিয়ে এসেছিল, বুঝতে পেরেছ? সেই বীজটা এদিকে নিয়ে এসেছিল। সাবধানে পায়ে বাঁশটা ইয়ে এনে ঢুকে, বাঁশের চয় এনে ঢুকে। রাস্তা আছে না উপর দিয়ে যাওয়া হবে। হ্যাঁ ঠিক আছে। আমাকে একটা এদিকে দিয়ে জলে এগিয়ে দিকে, দু চারটা জলে এগিয়ে দাও। আর আরো একটু এগিয়ে দিতে। ঠিক আছে। না পা ধুয়ে নিলি, চলো ধুয়ে নিলি। তুমি খাতা খুলে নাও তো। ওই ভেতরে হঠাৎ করে গর্তে পড়ে গেছিলি, গর্তে পা ঢুকে গেছে তো কিছু হবে না। ওদিকটা অনেক জল আছে, যে বুড়িটা আসছে দেখতেই যা।
গাছগুলো হয়ে চলে যেত, লোক লাগিয়েছে, জলে তো ডুবে যাবে, তুমি শুধু লাগাবে কেন? কি সুন্দর দেখতে লাগছে ঝাউ গাছগুলো, তোমাকে দিয়ে পুরো নার্গিস লাগছে। ये बच्चे ना जल दिखे अच्छा पक्का चला देखले यहाँ से चलो ওদের কাছে ব্যাগ চাইও, বুঝেছ? এটা আমাদের বাজারটা যাচ্ছে।
নৌকা ছেড়ে দেবে। আর নৌকা ছেড়ে চাপা টাপার প্যান্ট ঠিক হবে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। नहीं लेकर जाएंगे, हम ही मोटर रोकेंगे। আস্তে আস্তে পড়ে যাবে। बोला तो सुनाने पावा नहीं जोर डाला जाओ मिठा रख के দেখা করবে ওইদিকে। पैसा नहीं लगता है हवा तो काके लगला काके लगला पैसा नहीं लगाता है मानी से छोड़ देवे जाओ वही तो बोल के नहीं करो ये साला भाई हेलो आछो बोली है वो नुगला अपना खाता है देख कर हम वाला वाला में फिर आवाज ধাক্কা লাগে ধাক্কা লাগে গেল। বসে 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 ধাক্কা লাগে আমাকে ধরো। ধাক্কা লাগে ধাক্কা লাগে সাবধান। खुला हल्ला नहीं करना আমি টাকা দিয়ে দিচ্ছি রিভা। আমি ঘাটে টাকা দিয়ে দিচ্ছি। কত হয়েছে দুটা? और चले जाओ আমি তো কি করেছি কাজ লাগে গাড়িতে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি কেন ওদিকে কেন? এই মা আমার কাছে খুচরো তো নেই 10 টাকা সব। বাড়ি থেকে আসলেন?
হ্যাঁ আবার আসবো। বাড়ি থেকে না এখান থেকে? না এখানে না রোতাতে যাচ্ছি, আবার আসতে হবে। রিপোর্টগুলো খারাপ ছিল। এই হয়ে যাবে। রিপোর্টগুলো খারাপ ছিল। দেখুন কত হয় হাতে, 8 টাকা হয়তো, নাহলে স্যারের পথে। এই গাড়ি কি খারাপ হয়ে গেছে না গাড়ি খারাপ। হ্যাঁ রিপোর্টটা কি ছিনিয়ে দেয় আমাকে? রিপোর্টে এলো যে 3 টাকা কোথায় বসবো, কোথায় যাবো? অরিবা কোথায় বসবো? এই ছাতা রেখে নিয়ে অরিবা, অরিবা এটা নিন, আমি ছাদে চলে যাচ্ছি। দিদি আমি ছাদে চলে যাই। ছাদে উঠে যাচ্ছে। দেখে যাবে अरे ऊपर है ठंडा, ठंडा है ठंडा। अरे मैं चला गया नंदा नीचे। রোদ্রে গরমকালে বসো, ঠিক করে বসো। आगे पीछे करते हैं। तुम एक तो